নমস্কার। এটা একটা নতুন পোলট্রি ফার্ম তৈরি হয়েছে, যা খুব সুন্দরভাবে মুরগিগুলো পালন করা হচ্ছে। কোম্পানি দ্বারা মুরগি পালন করা হচ্ছে, যেখানে কোম্পানিরই বাচ্চা, কোম্পানিরই খাবার এবং কোম্পানিরই ওষুধ, দেখাশোনা সব কিছু। যে ফার্মার সে কেবল লালন পালন করে, তার জন্য কিছু পয়সা সে পায়। রাস্তার পাশেই পোলট্রি ফার্মটি, মানুষ যাওয়া আসা করছে। মুরগিগুলোর বয়স মোটামুটিভাবে পূর্ণতা পেয়ে গেছে, 40 দিন বয়স এবং 2400 এরকম বডি ওয়েট। কোনো রোগ সেরকম নেই, খুব সুন্দর আছে মুরগিগুলো। ভালো বলে কি সুন্দর বাচ্চাগুলো খাবার এবং জল খাচ্ছে, বাকিগুলো সব রেস্ট করছে। বডি ওয়েটও ঠিক আছে, এফসিআরও ঠিক আছে। এদিকে পর্দা সিস্টেম এবং টিনের চালটাও মোটামুটিভাবে 2 ফুট মতো বাড়ানো আছে, যাতে করে রোদ এবং জল কোনোটাই ফার্মের ভিতরে না পড়ে। মাঝে একটি বাতা দেওয়া আছে এবং ডবল পর্দা সিস্টেম করা আছে। একটা পর্দা নিচে পড়ে আছে এবং একটি পর্দা ওপর থেকে আঁটানো আছে। পোলট্রি ফার্মিংয়ে মাছি একটা বিরাট সমস্যা। ফার্মের ধারপাশে মানুষজনদের খুব অসুবিধা হয়, এই জন্য ফার্মিংয়ে প্রচুর পরিমাণে মাছি তৈরি হয়। এই খাবার জল সাধারণত ডিঙ্কারের নিচে থেকে যে অংশতে ভিজে ভিজে ভাব থাকে, সেখানেই মাছিগুলোই প্রচুর পরিমাণে জমা হয়। এই জন্য এই ব্যবস্থাপনার জন্য এই যে ফার্মার সাহেব, আমাদের ফার্মার বন্ধু, চুন এবং ব্লিচিংকে মিশিয়ে এই লিটারের উপর ছড়িয়ে দিয়েছেন। তাতে করে কিছুটা কমবে মাছি এবং দুর্গন্ধ।
কিছুটা হলেও কমবে এবং সময় সময় স্প্রে করা হয়। খুব সুন্দর ফার্মিং।